রিপেয়ারিং হেল্প বাই শেখ হাসমত ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমার হাতে দেখতে পাচ্ছ একটা হ্যাভেলস কোম্পানির 9 ওয়াট এলইডি বাল্ব আছে। তো এই এলইডি বাল্বটার যে সমস্যা হচ্ছে, ব্লিঙ্কিং হচ্ছে, জ্বলছে নিভছে, এই প্রবলেমটা তোমরা ফ্রিতে ঠিক করতে পারবে এই ভিডিওটা দেখলে। এই ভিডিওটা যদি তোমরা সম্পূর্ণ দেখো, এই ধরনের প্রবলেমগুলো তোমরা ফ্রিতে ঠিক করতে পারবে কোনো রকম খরচা ছাড়া। নিজেরা নিজেদের বাসা বাড়িতেই এই কাজটা করতে পারবে কোনো সমস্যা ছাড়া। তোমাদেরকে আমি টেস্ট করে দেখিয়ে দিই। প্রথমে এই ধরনের সমস্যাটা হচ্ছে, দেখো জ্বলছে নিভছে, এই জায়গাটায় তোমাদেরকে আমি একটা ভালো এলইডি বাল্ব জ্বালিয়ে দেখিয়ে দেবো। তো দেখো জ্বলছে, তার মানে এইখানে যে লাইনটা আসছে ওকে। তাহলে এই এলইডি বাল্বটাকে আমরা এই ভিডিওটার মাধ্যমে ঠিক করব। তো কিভাবে ফ্রিতে এই প্রবলেমটা ঠিক করবে তোমরা নিজেরা নিজেদের বাসা বাড়িতেই ঠিক করতে পারবে কোনো রকম সমস্যা ছাড়া। তো ডিফিউজারটা আমি খুলে নেব, খুলে নিলাম। এবার দেখো এইখানে যে, এবার তোমাদেরকে আর একবার আমি টেস্ট করে দেখাবো প্রবলেমটা কী হচ্ছে। তো দেখো জ্বলছে নিভছে, ব্লিঙ্কিং হচ্ছে। তো এই ধরনের একটা চিমটি লাগবে তোমাদের। তো অবশ্যই চিমটিটাকে ভালো করে টেপ দিয়ে জড়িয়ে নেবে, না হলে কিন্তু শক লাগবে। তো আমি এবার এইভাবে টাচ করব। তো এমসিবিসিপি যে প্লেটটা লাগানো আছে, এসএমডি প্লেটটা, তো এই প্লেটটা থেকে যদি সমস্যা ক্লিয়ার হয়ে যায় তাহলে ভেতরে ড্রাইভারটা খোলার দরকার পড়বে না। আর যদি না ক্লিয়ার হয় তাহলে ড্রাইভারটা খোলার দরকার পড়বে, ড্রাইভার থেকেও এই প্রবলেমটা হয়ে থাকে। তো আমি শর্ট করব একটা একটা করে এলইডি। তো এইখানে দেখো কোনো এলইডি কিন্তু ব্ল্যাক হয়ে নেই। তো দেখো এইখানে কোনো এলইডি কিন্তু ব্ল্যাক হয়ে নেই। তো আমি এবার একটা একটা করে টাচ করে দেখব, যদি এমসিপিসিবি প্লেট থেকে ক্লিয়ার হয়ে যায় তাহলে এসএমডিটা, তাহলে বোর্ডটা খোলার দরকার পড়বে না। তো দেখো এই এলইডিটা যখন আমি শর্ট করছি, দেখো ব্লিঙ্কিং বন্ধ হয়ে গেছে। এবার কি করব, তোমাদেরকে বলেছিলাম কোনো খরচা ছাড়া এই এলইডি বাল্বটা তোমরা রিপেয়ারিং করতে পারবে আর বাড়িতে কোনো রকম সমস্যা ছাড়া। তো এই জায়গাটা আমি প্রথমে একটা চিহ্নিত করে নিই। এই এলইডিটা আমি চিহ্নিত করে নিলাম। এই এসএমডি এলইডিটাকে আমি চিহ্নিত করে নিয়েছিলাম প্রথমেই। এসএমডি এলইডিটাকে ভেঙে নেব। তো এইভাবে ভেঙে নেব। এবার সোল্ডারিং আয়রন দিয়ে এই জায়গাটা ভালো করে পরিষ্কার করে নেব। এই জায়গাটাকে ভালো করে পরিষ্কার করে নেব, কেননা এই জায়গাটা পরিষ্কার করে নিলে কী হয়, সোল্ডারিং করতে অনেকটা সুবিধা হয়। তার জন্য এই জায়গাটা ভালো করে আমি পরিষ্কার করে নেব। রং লাগিয়ে নেব।
রাং লাগিয়ে নিলাম। রাং লাগিয়ে আমি এই জায়গাটা শর্ট করে নেব। শর্ট করে নিলাম। এবার তোমাদেরকে টেস্ট করে দেখাবো, দেখবো এই ব্লিঙ্কিংটার প্রবলেমটা সলভ হলো কি হলো না। বোর্ডে লাগাবো, হোল্ডারে আমি লাগিয়ে রেখে নেব। তো দেখো সুন্দরভাবে জ্বলছে কোনো রকম সমস্যা ছাড়া। এবার ডিফিউজারটা আমি লাগিয়ে নেব। তো দেখো বন্ধুরা, কোনো রকম সমস্যা ছাড়া, কোনো খরচা ছাড়া এই এলইডি বাল্বগুলো তোমরা রিপেয়ারিং করতে পারবে। এই ধরনের প্রবলেম যদি আসে তোমরা এইভাবে তোমরা অনায়াসে রিপেয়ারিং করতে পারবে কোনো রকম সমস্যা ছাড়া। আশা করি তোমরা বুঝতে পেরেছো এই ধরনের সমস্যা হলে কীভাবে তোমরা এই এলইডি বাল্বগুলোকে রিপেয়ারিং করবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করতে ভুলবে না, আর তোমাদের বন্ধুদিকে শেয়ার করে দেবে ভিডিওটা বেশি বেশি করে, যাতে করে এই কাজটা তোমাদের বন্ধুরা নিজেরাই বাসা বাড়িতেই এই কাজটা করতে পারে। আর বন্ধুরা, নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবে, কেননা যখনই আমি ভিডিও আপলোড করব সাথে সাথে তোমরা দেখতে পারবে। এই কাজগুলো তোমরা নিজেরাই নিজেদের বাসা বাড়িতে করতে পারবে। ওকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে।